হ্যালো গাইস, ওয়েলকাম টু মাই চ্যানেল সুমন হেলথ ব্লগ। আপনারা সব কেমন আছেন? আশা করি আপনারা খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আসার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের আমি আমার মনের কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। কিছু কথা আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে বলা খুবই দরকার। তো যাই হোক, এখন বাজে বিকাল 4টা। তো এখন থেকে আমি আমার ব্লগ ভিডিও শুরু করে দিলাম। তো যাই হোক, বৃষ্টি হচ্ছে কন্টিনিউ সকাল থেকে। তো একটু বৃষ্টি ধরন ছিল, বৃষ্টি বন্ধ ছিল, তো ভিডিও করতে বার হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন এখনও টিপটিপ বৃষ্টি পড়ছে। জানি না আমার ফোনের ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন কি না। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাটেও জল জমে আছে। সুন্দর ওয়েদার, খুবই সুন্দর লাগছে, রাস্তাটা খুবই সুন্দর, দুই দিকে হলুদ ফুল গাছ। আর এই ফুল গাছটা দেখে আমার খুবই ভালো লাগলো। তো এই গাছটার নাম কি আমি জানি না, যদি আপনারা কেউ জানেন তো অবশ্যই কমেন্টে বলবেন। তো চলুন একটা ফুল নেওয়া যাক। ফুলটা খুবই সুন্দর লাগছে, ফুলটা আমি নিয়ে নিয়েছি। যদি রাস্তায় কাউকে দেখা পাই তো দিয়ে দেবো। আর বন্ধুরা, অবশ্যই আপনারা বলবেন যে ফুল গাছের এই গাছটার নামটা কি, অবশ্যই কমেন্টে বলবেন। ওকে বন্ধুরা, তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আসলে বন্ধুরা আপনারাই বলুন, মানুষের স্বপ্ন দেখা কি অন্যায়? আসলে আমি একটা স্বপ্ন দেখেছিলাম যে যেহেতু আমি দর্জি কাজ করি, তো দর্জি কাজ করে নিজের লাইফের সব কিছু করা সম্ভব নয়। তো আমি একটা স্বপ্ন দেখেছিলাম কি, যে আমি ইউটিউবে এসে কিছু করতে চাই। তো সেই জন্য বন্ধুরা আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। তো ব্লগ ভিডিও করা শুরু করে দিয়েছি বা করছি। প্রায় আজ 6 থেকে 7 মাস ধরে আমি ভিডিও করছি। একটাও ভিডিও ভাইরাল হচ্ছে না, বা সেরকমভাবে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসাও পাইনি। তারপরেও বন্ধুরা আমি নিরাশ না হয়ে, আমি মনে বল রেখে, মনে আশা রেখে আমি কন্টিনিউ ভিডিও আপলোড করে যাচ্ছি, ভিডিও শ্যুট করে যাচ্ছি, শুধুমাত্র এটা মনে করে যে একদিন না একদিন আমি আপনাদের ভালোবাসা পাবো, আপনাদের মনটা জয় করতে পারবো। এই আশায় বন্ধুরা আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি। তো যাই হোক, তারপরেও বন্ধুরা আমার অনেকের কথা শুনতে হয়, অনেকেই আমাকে নিয়ে ঠাট্টা করে, মজা করে। যেরকম আমি ঘরতে বার হলে অনেকেই আছে যে আমাকে নিয়ে ঠাট্টা করে, ওই দেখো ইউটিউবার এসেছে, এই ইউটিউবার, এখানে একটা সেলফি নেই, মানে এরকমভাবে আমাকে ছোটো করা হয়। কেউ কেউ বলে তুই দর্জি কাজ করছিলিস, ওটাই কর, তুই ইউটিউবে কিছু করতে পারবি না। আর এই ভাই দুটো আমাকে দেখে দাঁড় করালো। আসলে আমার হেলমেটে ফোন আছে, তো আমাকে জিজ্ঞাসা করলাম ভিডিও করি কি না, আর আমার ইউটিউব চ্যানেলের নাম কি। তো আমি এদেরকে বলে দিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম, তো একটু ফাঁকায় বার হলে সব আমার মানে এই ইউটিউবার এসেছে, একটা সেলফি দিয়ে যা, একটা অটোগ্রাফ দিয়ে যা, বা মানে এরকমভাবে আমাকে নিয়ে মজা করে। কেউ বলে তুই ইউটিউবে কিছুই করতে পারবি না, তুই ভালো করে কথা বলতে পারিস না। তো এত রকম কথা আমাকে শুনতে হয় বন্ধুরা, খুবই কষ্ট হয়। তারপরেও শুধুমাত্র ভিডিও করি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য, আপনাদের সাপোর্ট পাওয়ার জন্য। বন্ধুরা প্লিজ, আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসা খুবই দরকার। তো বন্ধুরা বেশি কিছু বলবো না, আর ফের রিমঝিম ঝিমঝিম বৃষ্টি পড়ছে। তো চলুন কিছুক্ষণ বাইক রাইড করে নিই, তারপর আবার কথা হচ্ছে।
1 hour later. তো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। আসলে বন্ধুরা, হঠাৎ করে বৃষ্টি নেমে এসেছিল, তো সেই জন্য আমার মোবাইলটা অফ করে দিয়ে আমি চলে এসেছিলাম জীবনতলা বাজার। দেখতে পাচ্ছেন, এটা জীবনতলা বাজার। তো এখন সন্ধে নেমে গেছে, সন্ধে হয়ে গেছে। তো এখানে আমি খাওয়া দাওয়া করে এখান থেকে বার হয়ে যাচ্ছি। এবারে যাব বাড়িতে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, জীবনতলা বাজারটা কতটা সুন্দর, কত সুন্দর লাইটিং করা আছে এসব পোস্টারের গায়ে। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। বন্ধুরা প্লিজ আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন, আর আপনারা আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ দেবেন। আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা অনেক ভালো থাকেন, সুখে থাকেন, আনন্দে থাকেন। ওকে বন্ধুরা, আমার ভিডিও আমি এখানে শেষ করছি। বাই।